হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 240তম পর্বে কি ঘটতে চলছে এবং এই পর্ব কবে প্রচারিত হবে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার প্রেমাকে দেখা যাবে সে শপিং করে যখন রুমে ঢুকে যা যা শপিং করেছে এগুলো বের করে দেখতে থাকবে। ঠিক তখনই জবা প্রেমার রুমে যাবে, গিয়ে বলবে কি ব্যাপার, কি শপিং করলেন। তখন প্রেমা সকল শপিংগুলো জবার সামনে তুলে ধরবে এবং ওখান থেকে একটা কাপড় জবার কাছে খুবই ভালো লাগবে। তখন জবা বলবে এ কাপড়টা তো অনেক সুন্দর। তখন প্রেমা ওই কাপড়টি জবাকে দিয়ে দিবে এবং এটি দেখে জবা বলবে এটা আপনি কি করছেন? আমি তো এখন পর্যন্ত আপনাকে কিছুই দিতে পারলাম না, আমি শুধু কেন আপনার এই কাপড়টি নিতে যাব? আর এই কথা শুনে প্রেমার মা বলবে ও আচ্ছা, তুমি এত ভালোবাসো প্রেমাকে, তাহলে তোমার সব থেকে পছন্দের জিনিসটা প্রেমাকে দিয়ে দিলেই তো পারো। আসলে প্রেমার মা ব্যাপারটি বোঝাতে চেয়েছে যে মিঠুকে যেন প্রেমার কাছে দিয়ে দেয়, কিন্তু এ ব্যাপারটি তো বোকা জবা বুঝতে পারেনি। বোকা জবা বলছে যে আসলে আপনি কি বলতে চাচ্ছেন আমি কিছুই বুঝতে পারছি না, আপনি যা চান আমি সেটাই দেব। আর এই কথা শুনে প্রেমার মা বলবে সেটা সময় হলেই আমরা চাইবো, তখন যেন আবার না দিও না। এই কথা বলে ওখান থেকে চলে যাবে প্রেমার মা। আর অন্যদিকে মিঠুর বন্ধুকে দেখা যাবে সে মিঠুর সাথে দেখা হলে মিঠু যে পত্রিকাটি ভুলে রেখে গিয়েছিল এই পত্রিকাটি মিঠুর হাতে দিবে এবং বলবে এই নে তোর পত্রিকা, এটা তো তোর খুব প্রয়োজন তাই না? তখন মিঠু বলবে হ্যাঁ, এটা তো আমার অনেক ইম্পর্ট্যান্ট একটা পত্রিকা। এই বলে যখন বন্ধুর কাছ থেকে পত্রিকাটি নিতে যাবে তখন সে পত্রিকাটি টান দিয়ে নিয়ে যাবে তার বন্ধু বলবে শুধু এই পত্রিকাটি তো আমি তোকে দিব না, বিনিময়ে তোরও একটা জিনিস আমাকে দিতে হবে। আর এই কথা শুনে মিঠু বলবে ফাজলামি করিস না, যা বলবি ক্লিয়ার কাট বল। তখন মিঠুর বন্ধু বলবে আসলে তোদের বাড়িতে যে প্রেমাটি এসেছিল তোর বেআইন হয়ে সম্পর্কে, তাকে দেখেই আমি ক্রাশ খেয়েছি। তোর কাজ হচ্ছে তার সাথে আমার সম্পর্ক গড়িয়ে দেওয়া, আর যদি সেটা তুই পারিস, অর্থাৎ সেটি যদি তুই পারিস তার বিনিময়ে এই পত্রিকাটি তুই পাবি। আর এই কথা শুনে মিঠু বলবে আচ্ছা ঠিক আছে, তুই যেটা বলছিস সেটাই হবে, আগে পত্রিকাটি আমার হাতে দে। এই বলে মিঠুকে দেখা যাবে পত্রিকাটি নিয়ে নিতে। জবা সিরিয়ালের 240তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 21 তারিখ, অর্থাৎ 21 অক্টোবর শনিবার রাত 7টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।